আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহ তাআলার রহমতে সব অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সকাল সকাল ঘুম থেকে উঠলাম, এখন বাজে 8টা। আমি প্রায় 7:30টার সময় ঘুম থেকে উঠছিলাম। ঘুম থেকে ওঠার সাথে সাথেও আজকে ফার্স্টে ওয়েদারটা চেক করলাম, তো দেখলাম আজকে ওয়েদার উইন্ডি মানে অনেক বেশি বাতাস হইব, আর মাছ জানলাম না ক্লিয়ার বোঝা যাননি। সামনেই ট্রেন স্টেশন, কিন্তু আজকে আমি ট্রেন জার্নি করলাম না। ফার্স্টে ওইটা আমি কনফার্ম হয়েছি ঘুম থেকে ওটার সাথে সাথে এভরিডে আমি জানি মাঝে মধ্যে ট্রেন মিস হয়, তার কারণে ফার্স্টে আমি থাকি সময় ওয়াশরুমও যাই, ফ্রেশ হই, ইভেন রোজা ছাড়ার সময় চা কফি খাই। তো কিচেন থেকেও দেখি ট্রেন চলেননি, তো আজকেও ফলো করলাম। তারপরে আবার চেক করলাম অনলাইন, দেখলাম সার্ভিস নাই, বাট তারা ট্রেন রিপ্লেসমেন্ট বাস দিয়েছে এরকম সবসময়। ফার্স্ট টাইম যেদিন আমি জানতাম না আর কি যে ট্রেন না তাহলে বাসতেও হয়তো বা অনলাইন চেক করতাম না এই সময় ট্রেন আছে কিনা। এখন এভরিডে করি চেক। এইদিন কিন্তু অনেক ট্রাভেল হয়েছিল, গড়ও 3বার গেছি আইছি, তারপরে কনফার্ম হয়েছি যে বাসতে ওই বাফনি চেক করছেন। বাসে গেলাম, অনেক লেট হয়েছিল, দৌড়াদৌড়ি হয়ে, আর আমার একটু বিরক্ত লাগছিল। তো এখন আমি বাসর লাগে যাইলাম, দেখি সামনে থাকি বাসটাতে না কোনো বাস স্টেশন থেকে দেওয়া ওইগুলি। তাইনার জায়গা ভাইলা না আমার সামনে দিয়ে আইলা। Rail replacement bus. আজকে তো যাই হোক বাসে যাইলাম, তবে আগামী কালকে লাগে একটু টেনশনও আছি, কারণ এমনিতেই ট্রেন দেখতো না। তারপরে বাস জার্নি নর্মাল হইলে ট্রেন রিপ্লেসমেন্ট ছাড়া একটু কষ্ট হয়, প্রায় 1 আওয়ার লাগে ঘর থেকে যাইতে টাউনও। সকাল সকাল
আফামনিরেও রাখতাম চাইরাম না, বেশিরভাগ সানডেও একটু প্রবলেম হয়ে যায় সব সময়ও। তো নেমে যাচ্ছি। এমনিতে গতকালকে হাজতাকি করে যাওয়ার পরে অনেক বেশি টায়ার্ড আসলাম, পরে আপামনির লগে মাত্রাম যে ইলান একটু বেশিও কষ্ট হয়ে যায়, তারপরে রোজা রাখিয়া বেশি জাগো আমার আটা পরে জাস্ট 4-5 মিনিট দেখে ট্রেন জার্নি। সবটার লাগে ভাবলাম যে চেঞ্জ করতে হইব। অ্যাটলিস্ট রোজা যতদিন আছে নেক্সট উইক বাসে গেলেও বেটার হইব, বাসের টিকিট করতে হইব। হল্লা একটা ডুলাইল হল্লা দেখা যায় বারবার। কাজ শেষ, এখন ঘরে যাইরাম। ভেরি ভেরি বিজি লাগে, মানে অনেক বেশি বিজি। এই প্রচুর মানুষ, বাট একদিকে ঘরে গিয়া নামাজ পড়তাম, লেট হয়ে যাব, তার উপরে ওই লাগে ফোনের চার্জ শেষ। সব ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ট্রেন রিপ্লেসমেন্ট বাসর লাগি আইলাম এগেইন। সুন্দর লাগে এই জায়গা দেখি। The top, yeah? Yeah. That's it. Yeah. Iladan করে Ta-da! Allah. টাইম হইলে মোরে কইছে ওকে It's another time. তোর হালার আছে কত আজকে 28 নি হালকা 28 আছে No. আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। রোজা তাহলে বোঝা যায় খাওয়া দাওয়ার মানে মানুষের লাগি কতটা ইম্পর্টেন্ট। সারাদিনে ইফতার করলাম, আল্লাহ তাআলার
নিয়ামত রহমত বরকত সব কিছু খাইলাম আলহামদুলিল্লাহ। সারাদিনে রোজা রাখিয়া অনেক সুন্দরভাবেও দিনটা হাঁটলো। আজকের ভিডিওটা আমার ও পর্যন্ত, ওখানেও নেক্সট ভিডিওতে দেখা হইব ইনশাআল্লাহ আগামীতে। সব ভালো থাকবা, সুস্থ থাকবা, শুভ সুস্থতা কামনা হইরা আজকের ভিডিওটা ওখানেও শেষ করলাম। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।